মানুষের মধ্যে মানুষের যে যোগাযোগটা, যেটাকে আমরা পিপল টু পিপল কন্ট্যাক্ট আর ডিপ্লোমেসি বলি, ওটা আমার মনে হয় আমাদের ভারত আর বাংলাদেশের মধ্যে খুব স্পেশাল। কারণ দুই দেশেই আমাদের দুদিকে আত্মীয় স্বজন আছে, বন্ধু বান্ধব আছে, তো লোকেদের যাওয়া আসা খুব অনেক বেশি হয়। আপনারা জানেন আমরা গত বছর 16 লাখের থেকে বেশি ভিসা ইস্যু করেছি। আর এই রেল যোগাযোগটা হওয়াতে অনেক সাধারণ মানুষ ট্রাভেল করতে পারে দুই দেশের মধ্যে। আর এটা একটা অনেক লম্বা ডিমান্ড ছিল, অনেক দিনের ডিমান্ড ছিল। অক্টোবর মাসে যখন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে গেছিলেন, তখন আমরা অ্যানাউন্স করেছিলাম যে এই এক্সট্রা একটা ট্রিপ চালানো হবে। তো খুবই ভাল লাগছে আজকে সেটা আমরা বাস্তবায়িত করতে পেরেছি। এটাতে নিশ্চয়ই আমার মনে হয় দুই দেশের মধ্যে যে আসা যাওয়াটা সেটা আরও বাড়বে। মানুষের মধ্যে যোগাযোগ, পিপল টু পিপল কন্ট্যাক্ট ছাড়াও অনেক ট্রেডটাকেও বেনিফিট করে, কারণ ফ্রেট ট্রেনও চলে আমাদের দুই দেশের মধ্যে। তো আমরা আগামী 2 বছরে আমার মনে হয় খুব বড় একটা চেঞ্জ দেখবো অ্যাজ ফার অ্যাজ রেল কানেক্টিভিটি ইজ কনসার্ন বিটুইন দ্য টু কান্ট্রিজ। ভারতের কলকাতার সঙ্গে আমাদের সরাসরি রেল যোগাযোগ 2000 সালে, সম্ভবত 2008 সালে আমরা এটা শুরু করেছিলাম। এই আমাদের মৈত্রী যেটা ঢাকা থেকে কলকাতা যায়, এবং আরেকটি ট্রেন হলো বন্ধন, যেটা 17 সালে। এই মৈত্রী ট্রেনে আমাদের সপ্তাহে 4 দিন করে ঢাকা থেকে কলকাতা এই যোগাযোগ আমাদের এটা ছিল, এবং বন্ধন একদিন। 4টির মধ্যে চালু হয়েছে, আর বাকিগুলো আমরা করছি। এছাড়াও নতুন করে আখাউড়া থেকে আগরতলা এবং আপনার কুলাউড়া থেকে শাহবাজপুর, দুটো আরও আমাদের কাজ চলছে। আমরা আশা করছি খুব শীঘ্রই সে দুটো রুট আমরা চালু করতে পারবো। এটা চাহিদার প্রেক্ষিতে আমাদের 4 দিন ছিল, এখন 5 দিন। এই 5 দিন যে এটা আজ থেকে এইটার যাত্রা শুরু হলো।